আপনাদের দেখাবো কিভাবে অয়েল চেঞ্জ করতে হয়। সো easier to drain. আমার ওয়েলটা অনেক হট, সো আই হ্যাভ টু বি কেয়ারফুল। সো কি লাগে, একটা র্যাম্প থাকলে ইজি হয়। Right here, র্যাম্প থাকলে ইজি হয়, so I can create a space between myself and this. Be very careful. এই যে this one right here, 14mm. Make sure transmission এটা খুলতেছি না, so engineer-টা. And what I need is oil. I'm going to be using synthetic oil and filter obviously, and this. So I will show you once I open it. And it's good to place a plastic bag underneath for just in case for spill, and always have a rag handy. So দেখাবো কিভাবে oil change করতে হয়. Stay tuned. I have unplugged this and this. So এটা মানে আর কি ড্রেন করার জন্য ইজি হয়, ইজিলি ফ্লো করে। And right here আমি আমার old engine oil to drain করতেছি, so you have to be very careful, and this is why it's very important একটা প্লাস্টিক রাখার জন্য। ওল্ড oil filterটা নেওয়া কষ্ট হয়েছে, so I had to use this channel lock. ইজি হয় এটা খোলার জন্য, sometimes it can be hard. So আমি কি করব, এই পুরানোটা দিয়ে একটু oil নিব, oil নেওয়ার পর স্লাইটলি জাস্ট লুব্রিকেট করব। এখানে এই লুব্রিকেট করব। এইখানে আমার ওল্ড ছিল, ওল্ড আমি চ্যানেল লক দিয়ে এটা ক্লোজ করবো না, কারণ এটা যদি আবার ড্যামেজ করে ফেলিস, সো দ্যাটস অ্যানাদার প্রবলেম। ড্যামেজ করার একটা আছে, ড্যামেজ করলে প্রবলেম আছে। এখন কি করব, এই বোল্টটা এইখানে লাগিয়ে ফেলবো। সো ইভেন রাইট নাও স্টিল ড্রেনিং, আমি এখনই করবো না, বাট আমার সময়ও নাই। ইটস গোইং টু বি সানসেট, না আমার রোজাটা ভাঙতে হবে, একদমই কালো। সো এটা মানে ওভারডু, এই ওয়েলটা ওভারডু। আর আপনি যত আপনার ইঞ্জিনটা অয়েল চেঞ্জ করবেন ফ্রিকুয়েন্টলি, তত ইঞ্জিনটা ভালো থাকবে। সো ভেরি ইম্পর্টেন্ট ইঞ্জিনটা লাইফ ভালো রাখার জন্য, সো ফ্রিকুয়েন্টলি অয়েল চেঞ্জ করতে হয়। ওল্ড অয়েলটা একদম ব্ল্যাক, এটা ক্লোজ করছি। ক্লোজ করার পর অয়েল ফিল্টার লাগাইছি, নতুন অয়েল আমি ভরতেছি। আপনার দেখতে হবে যে আপনার গাড়ির ম্যানুয়াল কি বলে। সো ফর মি আমার হচ্ছে 5W30, অ্যান্ড আমার ইঞ্জিন স্পেসিফিকেশনে আমার যে অয়েল ফিল্টার বলছে ওইটাই আমি নিছি। সো আপনার দেখতে হবে আপনার কোন অয়েল লাগবে আর কোন অয়েল ফিল্টার আপনি লাগবে অ্যাজ ওয়েল। আপনারা দেখতেছেন যে লাস্ট টাইমে আমার বোতলটা ছিল সবুজ কালার, এটা ব্রাউন, এটা ইয়েলো কালার। সমস্যা হবে নাকি না, এটা কোনো ম্যাটার করে না, অ্যাজ লং অ্যাজ ইজ দ্য সেম ভিসকসিটি 5W30, দ্যাটস অল। 5W30 হলে এটা হবে, কারণ আমি যখন গাড়িটা স্টার্ট দেবো তখন কিছু পার্সেন্টেজ অয়েল ফিল্টারেও যাবে। সো এখন আমি গাড়িটা একটু স্টার্ট দিব। সো গাড়িটা স্টার্ট দিলে কিছু স্মল অ্যামাউন্ট অফ অয়েল ইঞ্জিন ফিল্টারেও ঢুকবে। সো এখন আমি অ্যাকুরেটলি মাপতে পারবো। অ্যান্ড এমটির মাঝখানে প্রায় মাঝখানে এখানে, সো দ্যাট মিনস ইজ গুড, এটা ভালো একটা লেভেল। এই যে এই দাগ আর এই দাগের মাঝখানে, এই যে এখন দেখতে পারতেছেন এই দুই দাগের মাঝখানে এখন ওয়েল লেভেলটা, এটার মানে এটা পারফেক্ট। এখন দেখেন কালারটা কত সুন্দর, গোল্ডেন কালার। ওয়েলটা থাকার কথা এইভাবে, একদম নাইস। তো যত ফ্রিকুয়েন্টলি আপনারা ওয়েল চেঞ্জ করবেন তত আপনার গাড়িটা আর কি টিকবে, ইঞ্জিনটা ভালো থাকবে। প্রিভেন্টিভ মেইনটেনেন্স এভাবে করা হয়। ইঞ্জিন যদি ড্যামেজ হয় তাহলে তো অনেক টাকা লাগে একটা ইঞ্জিন ফিক্স করতে। কালারটা কেমন, কত কালো কম্পেয়ার টু আমার নতুন ওয়েল যেটা পড়ছি। সো ভেরি ইম্পর্টেন্ট, এটা আমি পুরান বোতলে আমি আমার ওল্ড ওয়েলটা ভরার জন্য, কারণ এটা রিসাইকেল করবো, এটা তো কখনো ড্রেন দিয়ে আমি ডিসপোজ করতে পারবো না, কারণ এনভায়রনমেন্টের জন্য ক্ষতি। সো উই হ্যাভ টু বি ভেরি মাইন্ডফুল অফ আওয়ার এনভায়রনমেন্ট, অফ আওয়ার নেইবার, অফ আওয়ার প্ল্যানেট, অ্যানিমালস। সো ওল্ড ওয়েলটা বোতলে এইভাবে ভরতে হবে, অ্যান্ড আপনার দেখতে হবে যে কোথায় রিসাইকেল করা যায়, আপনার এরিয়া কোথায় রিসাইকেলের জায়গা আছে। ওল্ড ওয়েল ইউজ ইঞ্জিন ওয়েল কোথায় রিসাইকেল করতে পারবেন, ঠিক ওইখানেই রিসাইকেল করবেন। Just like that, everything is complete, guys. 2 thumbs up, our video on bo. So please like, comment, subscribe. Like, comment, and subscribe.